এখন আমরা দেখব হিটাচির লেটেস্ট টেকনোলজি ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট। তো ভ্যাকুয়াম কম্পার্টমেন্ট হিটাচির সবচাইতে লেটেস্ট একটা টেকনোলজির মধ্যে একটি। যে ভ্যাকুয়াম কম্পার্টমেন্টের প্রধান সুবিধা হচ্ছে এইখানে আমরা যে খাবারগুলো রাখবো সেই খাবারগুলো একেবারে বায়ুশূন্য অবস্থায় অক্সিজেনের মাত্রা কমিয়ে স্টোরেজ করবে। এইখানে যে খাবারগুলো রাখা হবে এই ভ্যাকুয়াম কম্পার্টমেন্টের খাবারগুলো তার টেস্ট, কালার এবং এর পুষ্টিমান একেবারেই অটুটভাবে বজায় থাকবে, যার ফলে এই ভেজিটেবল কম্পার্টমেন্টে রাখা খাবারগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। একেবারে টাটকা যে খাবারের টেস্ট সেই জিনিসটা পাওয়া যাবে এই বক্সে। ভ্যাকুয়াম কম্পার্টমেন্টে আমরা সাধারণত যে খাবারগুলো রাখবো এই খাবারগুলোর মধ্যে হচ্ছে আমরা কাঁচা মাছ মাংস রাখতে পারি, আমরা ফ্রেশ ভেজিটেবলস রাখতে পারি, ফ্রুট সালাদ, মাশরুম, তারপর ড্রাই ফ্রুটের মধ্যে আমরা রাখতে পারি চা পাতা, কফি বিন। হ্যাঁ, এ ধরনের মাল্টি টাইপস অফ খাবার আমরা রাখতে পারি যা একদমই ফ্রেশ অবস্থায় এখানে অবস্থান করবে।